ইউরোপের বেশ কয়েকটি দেশে ভয়াবহ দাবানল দেখা দিয়েছে। হাজার হাজার মানুষ ঘরবাড়ি ছেড়ে পালিয়েছেন। সহায় সম্বলহীন হয়ে পড়েছেন তারা। মৃত্যু হয়েছে অনেকের। দমকল কর্মী থেকে শুরু করে সেনাবাহিনী, বিমান, হেলিকপ্টার ব্যবহার করেও নিয়ন্ত্রণ আনতে পারছে না এসব আগুন। অনেকেই জানেন না যে কিভাবে বিশাল বিশাল বনে দাবানল সৃষ্টি হয়। সো এই নিয়ে আজকের ভিডিও। ভিডিওটি শুরু করা যাক। দাবানল হচ্ছে বনভূমি বা গ্রামীণ এলাকার বনাঞ্চলে সংঘটিত অনিয়ন্ত্রিত আগুন। উত্তপ্ত আবহাওয়ায় বনাঞ্চল সমৃদ্ধ যে কোনো স্থানেই দাবানল দেখা দিতে পারে। সাধারণত যখন কোনো আগুনের উৎস প্রচণ্ড তাপমাত্রায় এবং যথেষ্ট পরিমাণ অক্সিজেনের উপস্থিতিতে দাহ্য পদার্থের সংস্পর্শে আসে, তখন দাবানলের সূত্রপাত ঘটে। গাছপালা থেকে ক্রমাগত পানি বাষ্পীভূত হয়ে সৃষ্টি হয় পানির এই ঘাটতি পূরণ করা হয় মাটি বা বাতাসে বিদ্যমান জলীয় বাষ্প বা বৃষ্টির পানি শোষিত করে। কিন্তু অনেক দিন ধরে উষ্ণ আবহাওয়ায় চলতে থাকলে গাছপালার পানির এই সমতা রক্ষা করতে পারে না, শুষ্ক ও দাহ্য হয়ে ওঠে। যেসব অঞ্চলের আবহাওয়া এতটাই আর্দ্র যে গাছপালা দ্রুত বৃদ্ধি পায়, আবার দীর্ঘ সময়ের জন্য শুষ্ক ও উষ্ণ আবহাওয়ায় বিরাজ করে, সেসব অঞ্চলে দাবানল ছড়িয়ে পড়তে দেখা যায়। পাহাড়ি অঞ্চলে দাবানলের রিস্ক কিছু বেশি। যতক্ষণ খুশি আপন মনে জ্বলতে থাকে আগুন। জ্বলতে জ্বলতে যখন খাদ্যের প্রচণ্ড অভাব হয়, কেবল তখনই মরে যায়, দুর্ভিক্ষে মরার মতোই। ইতোমধ্যে মাটি পুড়ে টেরাকোটা হয়ে যায়, হারিয়ে ফেলে দরকারি জলশোষণ ক্ষমতা। এমন দগ্ধ মাটির ওপর যখন ঝুম বৃষ্টি নামে, তখন সব আলগা পোড়া মাটি আর কাদা ধুয়ে নামতে থাকে পাহাড়ের গা বেয়ে। নামতে নামতে পাদদেশে গড়ে তোলে কর্দট আরেক পাহাড়। আমেরিকার বনাঞ্চলে বিভিন্ন উপায়ে আগুন লাগে, বছরে প্রায় 1,00,000 বার, যে কারণে পুড়ে যায় 20 লক্ষ হেক্টর জমি। ঘন্টায় 20 কিলোমিটার গতিতে জ্বলতে সক্ষম এই আগুন সামনে যা কিছু পায় পুড়িয়ে নিঃশেষ করে, গাছপালা, ঘরবাড়ি ও মানুষসহ। বজ্রপাতসহ এই আগুন লাগবার পেছনে প্রাকৃতিক কারণ মাত্র 1/5 বাকি 4 জন্য মানুষই দায়ী। অযত্নে ফেলে রাখা ক্যাম্পফায়ারের আগুন, সিগারেটের অবশিষ্টাংশ ইত্যাদি থেকে যতটা আগুন লাগে ততটা লাগে না প্রকৃতি থেকে। কিন্তু যেভাবেই হোক না কেন, একবার আগুন লাগলে প্রকৃতি তাকে ইস্কন যোগায় পাগলের মতো। ফায়ার স্ট্রম, আগুনের সাইক্লোন, অগ্নি টর্নেডো রূপ নিয়ে দিক বিদিক ছড়িয়ে পড়ে। ক্যালিফোর্নিয়াতে সান্টা অ্যানা শুষ্ক বায়ুপ্রবাহ অগ্নি স্ফুলিঙ্গকে মাইল মাইল দূরে অনায়াসে উড়িয়ে নিয়ে যেতে পারে। কেবল রাস্তার ওপারে নয়, নদীর ওপারেও আগুনকে বহন করে নিতে পারে এমন বায়ুপ্রবাহ। বেশ কিছুদিন আগে অস্ট্রেলিয়াতে এমন এক আগুনে এক এক করে প্রাণ হারিয়েছিল অন্তত 2 শতাধিক মানুষ। সেরকম অবস্থায় সৃষ্টি হয় রাশিয়ায়, এখন চলছে ইউরোপে। সো গাইস, আজকের জন্য এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। থ্যাংকস ফর ওয়াচিং। সি ইউ ইন দ্য নেক্সট ওয়ান।